সবচেয়ে একটা দামি মাছ দেখাই বন্ধুদের, এটা ভেটকি। ভেটকি মাছটা একটু বন্ধুদের ভালো করে দেখা। 4বার কিন্তু জালতি মেরেও মাছটা তুলতে পারিনি, পরে হাত দিয়ে এই মাছটা তুলি। 10 থেকে 12 কেজি মাছটার ওজন হতে পারে। হাহারে সর্বনাশ, দুর্দান্ত সাইজের মাছ, মানে দেখার মতো একটা ভেটকি মাছ। মানে আমার জীবনের প্রথম। আমি কিন্তু আজও পর্যন্ত কিন্তু এত বড় মাছ আমি ভেটকি মাছ কোনোদিনই বসিয়ে মারতে পারিনি। আজ কিন্তু একদম সর্বপ্রথম